চ্যাটজিপিটি, গুগল বার্ড, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এআই বর্তমান সময়ে তুমুল আলোচিত এক বিষয়। মানুষের মতো বুদ্ধিমত্তা নিয়ে কাজ করছে কৃত্রিম বুদ্ধিমত্তায় নিয়ন্ত্রিত চ্যাটবোট। মাত্র নভেম্বরে বাজারে আসে কৃত্রিম বুদ্ধিমত্তার চ্যাটবোট চ্যাটজিপিটি। মাত্র কয়েক মাসেই সারা বিশ্বে রীতিমতো আলোচনার ঝড় ওঠায় এই কৃত্রিম বুদ্ধিমত্তা। মানুষের মতোই বুদ্ধি খাটিয়ে লিখতে পারে নিবন্ধ, কবিতা, তৈরি করতে পারে অ্যাসাইনমেন্ট, সারসংক্ষেপ, গবেষণাসহ নানান কাজ। তাক লাগিয়ে দেওয়ার মতো এই চ্যাটবোট নাকি সামনের দিকে কেড়ে নিতে পারে অসংখ্য মানুষের পেশা। সব মিলে স্বল্প সময়ে তথ্য প্রযুক্তির দুনিয়া দখল করে ফেলেছে এই এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। সবখানে নানা মুখরোচক আলোচনা থাকলেও এআইয়ের হঠাৎ আবির্ভাবে শঙ্কায় পড়ে গেছে বিশ্বের বিখ্যাত সব টেক জায়ান্ট। আর তাই গুগলের সার্চে ভাগ বসানো কৃত্রিম বুদ্ধিমত্তার চ্যাটজিপিটিকে টেক্কা দিতে টেক জায়ান্ট গুগল নিয়ে এসেছে নতুন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অ্যাপ গুগল বার্ড। চ্যাটজিপিটির বিপরীতে এই প্রতিযোগিতার সংবাদও বেশ পুরনো। তবে যে সংবাদটি এরই মধ্যে গোটা পৃথিবীতে আরও বেশি সাড়া ফেলেছে তা হলো গুগলের নতুন চ্যাটবোট গুগল বার্ডের কার্যক্রম। এক অক্ষরও বাংলা শেখানো হয়নি তাকে, অথচ গড়গড়িয়ে বাংলায় অনুবাদ করছে ভিন দেশে তৈরি এই প্রযুক্তি। এখনও বাজারে না আসা এই চ্যাটবোট নিজে থেকেই শিখে ফেলেছে বাংলা ভাষা, এমন দাবি করছেন নির্মাতারা। এ নিয়ে মোটামুটি অবাক খোদ এই চ্যাটবোটের স্রষ্টারা। কীভাবে এই এআই সিস্টেম কাজ করছে তা বলতে পারছেন না তারাও। গুগল বার্ডের এই বিষয় নিয়ে গুগলের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট জেমস মানিকা জানান, প্রতিষ্ঠানের এআই সিস্টেমগুলোর মধ্যে এটি নিজেই নিজেকে বাংলা শিখিয়েছে। এমনকি এই সিস্টেমে বাংলা ভাষার প্রোগ্রামিংও করা হয়নি। অল্প পরিমাণে প্রম্পটিং সহ সিস্টেমটি সহজেই বাংলা অনুবাদ করতে পারছে বলে তিনি জানান। প্রযুক্তিবিদেরা বলছেন এর ভেতরে যে মাইক্রোচিপ রয়েছে তা মানুষের মস্তিষ্ক থেকে 100,000 গুণ বেশি শক্তিশালী। বার্ডকে বলা হয়েছিল বাইবেলের নিউ টেস্টামেন্টকে সংক্ষিপ্ত করে বলতে। 5 সেকেন্ডে 17 শব্দে উত্তর দিয়েছে সে। এরপর তাকে ল্যাটিনে জবাব দিতে বলা হয়। অনুবাদ করতে সে সময় নেয় ঠিক 4 সেকেন্ড। জেমস জানিয়েছেন, মাসের পর মাস ইন্টারনেটে মজুদ নানা বিষয়, সাহিত্য, শিল্প, ইতিহাস, বিজ্ঞান নিয়ে পড়াশোনা করেছে বার্ড। জেমসের বিশ্লেষণ, সে শব্দ খুঁজছে না, সে ভাবছে। তার ভাষায় কখনো কোনো কথায় মনে হতেই পারে যন্ত্রের আড়ালে কোনো মানুষ আছে। আর গুগলের সিইও সুন্দর পিচাইয়ের কথায়, এআইয়ের কাজের ধরনটাকে আমরা বলি ব্ল্যাক বক্স, যেটা ঠিক কিভাবে কাজ করে, কোন উপায়ে নিজের পথ ঠিক করে নেয় তা আমরা পুরোপুরি জানি না, স্পষ্ট ব্যাখ্যা দিতে পারবো না। ভবিষ্যৎ প্রজন্মে সবচেয়ে বড় ইন্ডাস্ট্রি হতে চলেছে কৃত্রিম বুদ্ধিমত্তার এই প্রযুক্তি মাধ্যম। এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তার এই প্রযুক্তির সাথে সম্পৃক্ত হচ্ছেন বিশ্বের অনেক বড় বড় উদ্যোক্তা। 2030 সালের মধ্যে কৃত্রিম বুদ্ধিমত্তার কল্যাণে বৈশ্বিক জিডিপিতে $15 লাখ কোটি যুক্ত হবে, বাজার দাঁড়াবে 2 ট্রিলিয়নে, এমনটাই বলছেন বিশেষজ্ঞরা। এআইয়ের সাফল্য, ত্রুটি এবং কার্যক্রমের পক্ষে বিপক্ষে ইতিমধ্যে তৈরি হয়েছে নানা মত। অনেকেই বলছেন কৃত্রিম এই বুদ্ধিমত্তা সামনের দিনে বয়ে আনতে পারে নানা বিপত্তি। তবে এত কিছুর পরেও সামনের দিনগুলোয় বড় পরিবর্তন আনতে যাচ্ছে এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সই। কেমন হতে পারে কৃত্রিম বুদ্ধিমত্তায় নিয়ন্ত্রিত সেই দিনগুলো, তা নিয়ে ভাবনা শেষ কোথায় তা এখনও কেউ জানে না। তন্ময় মাহমুদ, চ্যানেল আই অনলাইন।